सुप्रिय शिक्षार्थी बंधुरा अस्सलामु आलैकुम आशा करी तुम्हारा सबाई भलो आछो आमियो तुम्हारे दोआ एवं महान आल्ला पाक रब्बुल आलमीनेर दोआ निये भलो आछि। तुम्हारा जेनेछो इस्लामी स्कूलेर पक्ष थेके आमरा तुम्हारे सुविधार जोन्नो अनलाइन कार्यक्रम शुरू करेछि। यूट्यूब सार्च कर इस्लाम स्कूल लिखे यूट्यूब सार्च दी तुम्हारा सब क्लसगू एक पे जा सबसक्रिपन कर रखो तेल जख जो क्लसटा तुम्हारे दीब से तुम्हारा अटोमेटिक पे जा। तो सक्रिय शिक्षार्थी बंधुरा आज के क्लस नहींब तुम्हारे ष्ठ श्रेणी शिक्षार्थी बंधुदर तो आज के क्लसटा आर्टिकल ओपरे एर आगे तुम्हारे एक क्लस नहीं সেটা হচ্ছে আর্টিকেল পার্ট 1 আর আজকে ক্লাস নেব আর্টিকেল পার্ট 2 নিয়ে। তো আজকে কি বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোথায় কোথায় আর্টিকেল বসে না। গত ক্লাসে আলোচনা করেছিলাম কোথায় কোথায় আর্টিকেল বসে আর এই ক্লাসে হবে কোথায় কোথায় আর্টিকেল বসে না। তো আমরা একটু দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তো চলো আমরা শুরু করি কোথায় কোথায় আর্টিকেল বসবে আর কোথায় কোথায় আর্টিকেল বসবে না। पार्ट टू जे सकल स्थान आर्टिकल बसे ना एक नम्बर हे नम्बर वन एक मत पहाड़ बोझा तर आर्टिकल बसे ना जेमन ढैश एवरेस्ट इज द हाइएस्ट माउंटेन तुम्हारा शुने एवरेस्ट बोलते एक माउंटेन आहाड़ आटा मत पृथ्वी केवल एकटाई आठ है तई एक आखिर को आर्टिकल बसबे ना कि बस कि बसबा कि बस क्रोध चिन्ह बस एखे कि क्रोचिन्ह क्लियर एक मात्र द्वीप बुझारे आर्टिकल बसे ना जेमन से मार्टिन इज आईलैंड इन टेकनाफ ते मार्टिन सारा पृथ्वी भरे एक आई एखे कि बसबेना को आर्टिकल बसबेना और आर्टिकल जेहेतु बसबेना से तो एखे क्रोचिन्ह बसबे जे सब वस्तु द्वारा ओजन करा बुझाए जे सकल वस्तु द्वारा ओजन करा बुझा से सकल वस्तुर पूर्वे को आर्टिकल बसे ना। एक्साम्पल आप देखे आसि कि लेखा ढैस आयरन इज आ यूजफुल मेटाल आयरन की परिमप करा जाए तेना ओजन करा जाए जार कारण कि बस आर्टिकल बसबे ना और आर्टिकल ना बसने कि बस क्रोध चिन्ह बसबे एखे आप आर्टिकल बसते यूजफुल तुम्हारे हमें आगे बोले जे साधारण भाइल पर्व आर्टिकल बसे भाइल की ए आई ओ यू एर पूर्व कि बसे एन बसे और कन्सोनेंट पूर्व कि बसे कन्सोनेंट एर पूर्व कि बसे ए बसे तक व्यतिक्रम बसान यूएर उच्चारण यूएर उच्चारण जदि यू है तब कि बसे तब ए बसे तब कि बसे यू हले ए बसे तैना ये बोले तुम देखो एखे कि यूजफुल यू उच्चारण की यूर मत हो जार कारण कि बसते ए बसे क्लियर। नम्बर चार फोर नम्बर मैन द्वारा मानव जाति के बुझाले तार पूर्वे को आर्टिकल बसे ना। मैन द्वारा जो मानव जाति के बुझाए तार पूर्वे को आर्टिकल बसबे ना। उदाहरणस्वरूप आमरा देखते पारी द टीचार सेड डैश मैन इज मॉर्टल ए मैन द्वारा मानव जाति के बुझाना हुआ है जार कारण जार कारण एखे कि बसते क्रोध चिन्ह बसते क्लियर। एरपर शुद्ध एडजेक्टिव पूर्व को आर्टिकल बसे ना शुद्ध एडजेक्टिव एडजेक्टिव का बोले तुम्हारे एर आगे बोले जे वर्ड द्वारा को नाउन प्रोनाउन दोष गुण अवस्था परिमाप संख्या इत्यादि प्रकाश करबे तखन ताके एडजेक्टिव बोले। जेमन आमरा बोले एखाने क्या देखो तो
The grasshopper was really lazy. Grasshopper অর্থ হচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িং একটি ঘাসলি অলস। তাহলে এই যে লেজিটা, এই লেজিটা হচ্ছে আমার অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভ থাকার কারণে এখানে কোনো আর্টিকেল বসবে না, আর আর্টিকেল যেহেতু বসবে না সেহেতু এখানে কী বসবে, কোনো চিহ্ন বসবে। ক্লিয়ার? এবার দেখো নাম্বার সিক্স, যে শব্দ নিজেই নির্দিষ্টতা প্রকাশ করে তার কোনো আর্টিকেল বসে না, অর্থাৎ যে শব্দ প্রকাশ করতে অন্য কোনো শব্দের প্রয়োজন হয় না তার তার পুরো কোনো আর্টিকেল বসে না। যেমন আমরা যদি বলি বুড়িগঙ্গা নদী, সেটা কিন্তু নিজে নিজের অর্থটা প্রকাশ করতে সক্ষম হয়, তাকে সবাই চিনে জানে। যদি বলি বুড়িগঙ্গা নদীর পাশে একটা দোকান আছে, ওইখানে গিয়ে ওখানে বিকেলে ঘুরতে যাব, এভাবে যদি বলি তাহলে সেটা চিনবে। এখন যদি এরকম বলা হয় যে দোকানের পাশে একটা নদী আছে, সেই নদীর পাড়ে ঘুরতে যাবো, দোকান কোথায়, কিসের দোকান, কার দোকান বলা যায়? যদি এরকম ফেমাস না হয় যায় না। সেক্ষেত্রে তোমাদেরকে আমি বলবো যে যে শব্দ নিজেই নিজের নির্দিষ্টতা প্রকাশ করে তার পুরো আর্টিকেল বসে না। যেমন ইট ওয়াজ নিয়ার ড্যাশ লালবাগ কেল্লা, অর্থাৎ লালবাগ কেল্লা নিজেই নিজের নির্দিষ্টতা প্রকাশ করছে, যার কারণে এখানে কোনো আর্টিকেল বসবে না। ঠিক আছে, এরপর বলা হয়েছে অ্যাডজেক্টিভ ও নাউনের মাঝখানে কোনো আর্টিকেল বসে না। অ্যাডজেক্টিভ কাকে বলে আমি একটু আগে বলেছি, এবার বলবো নাউন কাকে বলে। যার দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা হয়, নাম বোঝায়, তাকে কী বলে, নাউন বলে। তাহলে অ্যাডজেক্টিভ এবং নাউনের মাঝখানে কোনো আর্টিকেল বসবে না। যেমন অ্যান এডুকেটেড পারসন, এডুকেটেড হচ্ছে তোমার, এটা কিন্তু ভার্ব হিসেবেও ব্যবহৃত হয়, কিন্তু এখানে কী হিসেবে, অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। কেন? এটা হচ্ছে শিক্ষিত, এটা অবস্থা বোঝানো হয়েছে। পারসনটা কি নাউন, সুতরাং অ্যাডজেক্টিভ এবং নাউন এই দুটার মাঝখানে কোনো আর্টিকেল বসবে না। যেহেতু আর্টিকেল বসবে না সেহেতু এখানে কোনো চিহ্ন বসবে। তাহলে কী হলো, দেখো অ্যান এডুকেটেড পারসন শুড কাম ফরওয়ার্ড টু এডুকেটিং, এখানে কী আছে দেখো তো, এখানে এই যে ফরওয়ার্ড টু আছে, এই ফরওয়ার্ড টুর থাকার কারণে এরপরে যে ভার্বই আসুক সেই ভার্বের সাথে একটা আইএনজি যোগ হবে। ঠিক আছে, তাহলে কী হলো এখানে, এডুকেটিং। এখানে যদি অন্য একটা ভার্ব হতো, যেমন হতো ওপেন, ও পি ই এন, তাহলে এর সাথে একটা আইএনজি যোগ হতো, তাহলে কী হতো, ওপেনিং, ও পি ই এন আই এনজি, ওপেনিং। হ্যাঁ, যদি থাকতো গো, তাহলে এর সাথে আইএনজি যোগ হতো, কী হতো, তাহলে হয়তো গোয়িং, জি ও আই এন জি। অর্থাৎ এই ওয়ার্ডটা এমনই একটা ওয়ার্ড যার পরে যে ভার্বটি আসবে তারপরে অবশ্যই ওই ভার্বের সাথে একটা আইএনজি যোগ করতে হবে। এটা তখন তোমার রাইট ফর্মে ভার্ব পড়বে, তখন এটা দেখতে পাবে। এরপর দেখো ইচ এবং নাউনের মাঝখানে কোনো আর্টিকেল বসে না। নাউনের সংখ্যা তোমাকে একটু আগেই বলেছি, ইচ, দেখো ইচ এবং নাউনের মাঝখানে কোনো আর্টিকেল বসে না। যেমন দ্য সুলতান প্রমিসড হিম আ পিস অফ গোল্ড ফর ইচ, এই যে দেখো এখানে কী আছে, ইচ আছে, আর এখানে কী আছে, ভার্স আছে। তো ইচ এবং ভার্স, তো এর মাঝখানে কোনো আর্টিকেল বসবে না, কারণ কি ভার্সটা হচ্ছে, ভার্সটা হচ্ছে কি নাউন, আর ইচটা হচ্ছে কি, তাহলে এই ইচ এবং ভার্সের মাঝে কোনো আর্টিকেল বসবে না। আর্টিকেল না বসে সেখানে কী বসবে, অবশ্যই নাউন চিহ্ন বসবে। ঠিক আছে, এরপর দেখো নাম্বার নাইন, অ্যান্দা যুক্ত দুটি শব্দের প্রথমটিতে আর্টিকেল না থাকলে পরটিতে আর্টিকেল বসবে না। যেমন দেখো এখানে অ্যান্ড আছে, অ্যান্ড্রাইজ এক্সারসাইজ আছে, অর্থাৎ এই এক্সারসাইজে আগে কোনো আর্টিকেল নাই, কিন্তু আর্টিকেল আছে কোথায়, এখানে আছে গুডের আগে, তার মানে কি এখানে একটা হওয়ার কথা ছিল, এখানে যেহেতু আর্টিকেল নাই তাহলে এখানে কোনো আর্টিকেল হবে না। আর আর্টিকেল না হলে কী হবে সেখানে, আর্টিকেল না হলে সেখানে হবে ক্রোচ্ছিহ্ন। ঠিক আছে, অফ এবং আনকাউন্টেবল নাউনের মধ্যে কোনো আর্টিকেল বসে না। এর আগে তোমাকে বলেছিলাম নাউন কাকে বলে, কোনো কিছু নামকে নাউন বলে, নাউনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রথমত একটা কাউন্টেবল নাউন, একটা আনকাউন্টেবল নাউন। কাউন্টেবল নাউন কাকে বলে, যে নাউনকে গণনা করা যায় তাকে কাউন্টেবল নাউন বলে, যে নাউনকে গণনা করা যায় না তাকে আনকাউন্টেবল নাউন বলে।
অর্থাৎ আনকাউন্টেবল নাউন, অফ এবং আনকাউন্টেবল নাউনের মধ্যে কোনো আর্টিকেল বসবে না। যেমন ইন দ্য মর্নিং পিপল এনজয় দ্য বিউটিস অ্যান্ড স্টারিং অফ নেচার। এই যে দেখো এখানে কি আছে, অফ শব্দটি আছে আর এখানে কি আছে, নেচার আছে। এই নেচারটা হচ্ছে তোমার আনকাউন্টেবল নাউন, ঠিক আছে, যার কারণে এখানে কোনো আর্টিকেল বসবে না, আর আর্টিকেল না বসলে সেখানে ক্রোচিহ্ন বসবে। এবার আছে নাম্বার 11, কোনো জায়গায় নামের পূর্বে আর্টিকেল বসে না, কোনো জায়গায় নামের পূর্বে আর্টিকেল বসে না। যেমন হোয়েন হি ওয়াজ ইন ড্যাশ ঢাকা আই স হিম, এখানে কি দেখো তো ঢাকা শব্দটা আছে, ঢাকা, ঢাকাটা একটা স্থানের নাম আর এই স্থানের নামের পূর্বে কোনো আর্টিকেল বসবে না, আর আর্টিকেল না বসে গেলে কী বলছে, ক্রোচিহ্ন বসবে, ঠিক আছে। এরপর দেখো নাম্বার 12, লেন অ্যাভিনিউ স্ট্রিট ইত্যাদি পূর্বে কোনো আর্টিকেল বসে না, অর্থাৎ লেন অ্যাভিনিউ স্ট্রিট ইত্যাদি পূর্বে কোনো আর্টিকেল বসবে না, কিন্তু যদি রোড কথাটি লেখা থাকে তাহলে সেখানে আমার আর্টিকেল বসাতে হবে। তাহলে বলে নাও শুধুমাত্র রোড থাকলে সেখানে আর্টিকেল বসবে, আর কোথাও আর্টিকেল বসবে না। একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ইট ওয়াজ ইন ড্যাশ বর্ণগ্রাম লেন, এখানে কী দেখো তো লেন শব্দটা আছে যার কারণে এখানে আর্টিকেল বসবে না। দ্যাট অরিজিনেটস ফ্রম ড্যাশ বিবিসি রোড, এই যে রোড শব্দটা আছে যার কারণে এখানে আর্টিকেল বসতে, হুইচ ইজ এ ব্রাঞ্চ অফ ড্যাশ রিঙ্কিত স্ট্রিট, এই স্ট্রিট থাকার কারণে এখানে আর্টিকেল বসবে না। সর্বশেষ তোমাদেরকে যেটা আমি বলবো সেটা হচ্ছে ভাষার নামের পূর্বে কোনো আর্টিকেল বসে না, যে কোনো ভাষা হতে পারে সে ভাষার নামের পূর্বে কোনো আর্টিকেল বসবে না। দেখো যেমন হি ক্যান স্পিক ড্যাশ উর্দু অ্যান্ড বাংলা, সে বাংলা এবং উর্দুতে কথা বলতে পারে। এই উর্দুটা হচ্ছে কি তোমার একটা ভাষা, এটা কি একটা ভাষা, তার কারণে এখানে কী হয় না, কোনো আর্টিকেল বসে নাই। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে অন্য কোনো ক্লাসে, সেই প্রত্যাশায় ভালো থেকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।